সো ব্রো, আমি আজকে আমার বাইকের সামনের অ্যান্ড পিছনের দুইটা ব্রেক প্যাডই চেঞ্জ করবো। আর এটা হচ্ছে সামনের ব্রেক প্যাড ছিল, আর এটা হচ্ছে পিছের ব্রেক প্যাড। সো চলেন পুরোটাই দেখাই কী অবস্থা। সো এটা হচ্ছে আমার পিছের ব্রেক প্যাড, আর এই ব্রেক প্যাডটা অলমোস্ট যায় একটা অবস্থা। দেখেন পিস্টন, মানে ক্যালিপারের পিস্টন কতগুলো বাইরে চলে আসছে, এটা একটু ভালো করে খেয়াল করে রেখেন। আর এটা হচ্ছে সামনের ক্যালিপার, দেখেন যে মনে হচ্ছে যে ব্রেক প্যাড ডিজার প্লেটের সাথে লাগে। আর এটা হচ্ছে চেঞ্জ করার পরে সামনের ব্রেক প্যাড, আর এটা হচ্ছে পিছের ব্রেক প্যাড। দেখেন পিস্টন কতটুকু গেছে গা। আর এটা হচ্ছে আমি খোলার প্রসেস দেখাচ্ছি কীভাবে চেঞ্জ করতে হয়। সো পিছে হচ্ছে সিঙ্গেল পিস্টন হওয়ার ফলে জাস্ট দুইটা নাট আছে, দুইটা নাট খুললেই আপনার পিছের ব্রেক প্যাড ইজিলি বাইরে চলে আসবে। জাস্ট চাপ দিয়ে পিস্টনটা ভিতরে ঢুকাইতে হয়। আর এটা হচ্ছে আমার হাতে আছে যে ব্রেক প্যাড পুরানোটা, দেখেন কি একটা অবস্থা, মানে নাই একটা অবস্থা। বাট যা আছে এতে চালানো যেত, বাট তারপরে ফেলাই দিছি বিকজ অফ হয়তো বেশি চালানো লাগতে পারে। আর এই যে অরিজিনাল ব্রেক প্যাডের সাথে এই যে দুইটা পিন থাকে, টিনের মতো পোর্শন থাকে, যেটা হচ্ছে ইন্দো বাইকগুলোতে আসে, বাট ইন্ডিয়ানে আমি যতদূর জানি আসে না, থাকলেও থাকতে পারে, একটু জানায়েন। অ্যান্ড দেন এইভাবে ব্রেক প্যাড বসানোর পরে এইভাবে পাম্প করতে হবে ব্রেক লিভার, মানে পিস্টনের প্রেশার ওঠানোর জন্য। এটা প্রথমে অনেক নর্মাল থাকে, ওটা আপনি হ্যান্ড ব্রেকেরটা ভালোভাবে বুঝতে পারবেন। অ্যান্ড এই হচ্ছে হ্যান্ড ব্রেকের ক্যালিপার খোলা হচ্ছে ব্রেক প্যাড চেঞ্জের জন্য। সো ফার্স্টে দুইটা লক ছুটানো হয়েছে, দেন এই পিনটা বের করা হচ্ছে। এই পিনটার সাথে হচ্ছে ব্রেক প্যাড সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে থাকে। আর এই যে ব্রেক প্যাড কেমন জানি স্টিলের, মানে ব্রেক প্যাডটা হার্ড হয়ে গেছে, অরিজিনাল ব্রেক প্যাড তারপরে হার্ড হয়ে গেছে কেন জানি, ব্রেক করে শান্তি পাচ্ছি না। দেন ব্রেক প্যাড খোলা হইলো, আর এই যে পিস্টন দেখেন যে চাপ দিয়ে বসায় দিচ্ছে এই যে নর্মালি। অ্যান্ড সবসময় একটা জিনিস মনে রাখবেন, যখন হচ্ছে কোনো ব্রেক প্যাড বের করা থাকবে তখন ভুলেও ব্রেক লিভার চাপ দিবেন না। আর এই যে এখন এটা সুন্দর করে ওয়াশ করা হচ্ছে, অনেক ময়লা ছিল। আর এই যে ভিতরে একটা এটা লক থাকে, আমি ঠিক এক্সাক্ট নাম জানি না, এটা হয়তো ব্রেক প্যাডটার সামনে উঠায় রাখে এমন কিছু একটা। দেন হালকা ওই যে ওখানে গ্রিজ দিয়ে দিচ্ছে বিকজ অফ এটা মুভ করে, মানে এটা যা প্লেস চেঞ্জ হয় যখন ব্রেক প্যাড খাওয়া হয়ে যায় তখন এটা আস্তে আস্তে চাপে যায়। সো এখানে এটা বসানো হচ্ছে, মানে মেন ক্যালিপারটা এটাই ধরে রাখে এই লোহাটা। বসানোর পরে এটা ফিটিং করা হয়েছে। আর এই দেখেন যে ব্রেক এখন যে আমি দেখাই দিলাম যে এটা জন্য চাপবেন না। অ্যান্ড এই যে ব্রেক, নতুন ব্রেক প্যাড সেট করা হচ্ছে। নতুন ব্রেক প্যাড অনেক সুন্দর লাগে দেখতে। অ্যান্ড এই যে পিন ভরে দেওয়া হয়েছে, অ্যান্ড পিন ভরার পরে তারপরে ওই যে দুইটা লক ছিল, লক দুইটা লাগানো হবে। অ্যান্ড লক লাগানো শেষ। আর এবার হচ্ছে বাইকের ক্যালিপার আবার জায়গা মতো বসাই দেওয়া হয়েছে, অ্যান্ড নাট লাগানো হচ্ছে। আর এই যে প্রেশার উঠানো হচ্ছে, দেন এই যে প্রেশার উঠে গেছে, প্রথমে দেখলেন যে প্রচুর ঢিলা, দেন হার্ড হয়ে গেছে। সো এই ছিল ব্রেক শু সামনের এবং পিছনের চেঞ্জ করার কাহিনী। সো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, তার টু হুইলার বয় সাথেই থাকেন।